কাউকে একবার মন থেকে ভালোবাসলে তাকে ছাড়া অন্য কাউকে আর মনে ধরে না। ভুল বুঝে দূরে চলে যাওয়া ভালোবাসা নয়, বরং ভুলগুলো ধরিয়ে দিয়ে পাশে থাকা নামই ভালোবাসা। তোর থেকে ভালো কাউকে চায় না, শুধু তোকেই চায়। তোমাকে মিস করাটা আমার অভ্যাস, তোমাকে কেয়ার করাটা আমার কাজ, তোমাকে হ্যাপি রাখাটা আমার দায়িত্ব, আর তোমাকে খুব খুব ভালোবাসাটা আমার অধিকার। একটা ভালো সম্পর্ক তখনই হয় যখন কেউ তোমার অতীত মেনে নিয়ে তোমার বর্তমানকে ভালোবাসে। দূর থেকেও ভালোবাসা যায় যদি সেটা মন থেকে হয়। কারো প্রথম ভালোবাসার মানুষ হওয়ার চেয়ে শেষ ভালোবাসার মানুষ হতে পারা অনেক ভাগ্যের ব্যাপার। অযথা কাউকে নিজের ভেব না, কারণ কাউকে নিজের ভাবলেই হারানোর ভয় থাকে। ভালোবাসা এমন একটা স্বপ্ন যা পূরণ করতে দুজন মানুষেরই প্রয়োজন হয় এবং ভাঙতে একজনই যথেষ্ট। বিশ্বাস আর ভালোবাসা এমন একটা জিনিস যার মর্যাদা সবাই দিতে পারে না। রেগে বাই বলার কিছুক্ষণ পরে ওই লিখে মেসেজ করাটার নামই হয়তো ভালোবাসা। কত অচেনা মানুষ দেখতে দেখতে আপন হয়ে যায়, আবার কত আপন মানুষ আস্তে আস্তে অচেনা হয়ে যায়। ভালোবাসা পাওয়ার চাইতে ভালোবাসা দেওয়াতে বেশি আনন্দ। জীবনে তাকে নিয়েই বেশি খুশি থাকতে শেখো যে তোমাকে পেয়ে আর অন্য কাউকে চায় না। সত্যিকারে ভালোবাসাতে কখনো চকলেট, গোলাপ কিংবা দামি গিফট লাগে না, লাগে তো একটু বিশ্বাস। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। জীবনে সবথেকে দামি জিনিস পেয়েছি, আর সেটা হলো তুমি। জোর করে কারোর আপন হওয়া যায় না, হয়তো কিছুটা সময় আপন সেজে থাকা যায়। রাতের আকাশে অনেক তারা, একলা লাগে তোমাকে ছাড়া, শুধু ভাবি তোমার কথা, কেমন আছো আমাকে ছাড়া। প্রেমে পড়লে বোকা বুদ্ধিমান হয়ে ওঠে, আর বুদ্ধিমান বোকা হয়ে যায়। তোমাকে ভালোবাসি তা বলার হয়তো হাজারটা উপায় আছে, কিন্তু তোমাকে কতটা ভালোবাসি তা বোঝানোর উপায় নেই। যদি মনের অনুভূতি থাকে তাহলে সম্পর্কটা থাকে আজীবন। প্রেম মানুষকে শান্তি দেয় কিন্তু স্বস্তি দেয় না। সম্পর্কের নাম থাকাটা জরুরি নয়, সম্পর্কের টান থাকাটা জরুরি। রেখে দাও না আমাকে তোমার কাছে, যদি কেউ চায় তাহলে বলবে আমি শুধু তোমারই। আমি তোমার থেকে যতই দূরে থাকি না কেন, মনটা সারাক্ষণ তোমার কাছেই পড়ে থাকে। ধন্যবাদ।